اللہ راشد اللہ رسول پاگل دیوانا حضرت جکبیا یا ایمان الرحمن کنا لے گئے اللہ رسول قبر سامنے داڑئے اللہ رسول کے سلام دیرے السلام علیکم یا رسول اللہ السلام علیکم یا حبیب اللہ او چبو کے رب او نبی پاک محمد متیرا جوخری سلام دیلے اللہ رسول نوجا مبارک تھے سلام کو جواب اسلو نا او چبو کے رب او نبی پاک محمد متیرا حضرت جکبیا ابا سلام دیلے السلام علیکم یا رسول اللہ السلام علیکم یا حبیب اللہ او چبو کے رب حضرت یامن رحمت اللہ علیہ کے کنڈو گورے گے اللہ رسول سلام تر کھنے اسلو نا او چبو کے رب او نبی پاک محمد متیرا حضرت جکبیا رحمت اللہ علیہ کے ایمون بھاوے ہاں ٹوٹا ماٹی دے گڑے دیے او چبو کے رب اللہ دربار دعا تولے فریاد کرے گے او گو رب العالمین اللہ ہم یامان دیس دے گے بشن نبی رسول اللہ محبت دے ایک ہزار بار کرے درود بولی او گو رب العالمین اپنے تو بولے چیز اپنے کے بھالو بشرا کے رسول کے محبت بولتے ہوئے ہم یامانی زیبون دے گے ہمارے سنستان سنتو دیتے گے ہماری زیبوت تو دے گے ہمیں رسول اللہ کے کلی جا دیے بھالو باشی او گو رب العالمین اکنو پچن تو تو یار نبی سلامے چوٹا پیلام نا او چھو کے رب یامانی اللہ کے فریاد کرے آر کا دے ابا سلام دے السلام علیکم یا رسول اللہ السلام علیکم یا حبیب اللہ او چھو کے رب او نبی پاک رحمت امتی را اللہ پاک رب العالمین یا چوکر پردہ کانر پردہ ڈاکے اللہ پاک رب العالمین ایک شڑیے دیرے او چھو کے رب کانر پردہ ڈاکے اللہ جکل شڑیے دیرے او چھو کے رب چھے یا ملیا خجر بر پورے رسول اللہ پورے درو شڑیٹا پورتو گو یا ملی جکل سلام دیرے وہی سلامے ساتے ساتے گے یا ملی سلامے جواب تا اما دویا نبی نیچے ہی دیے دیرے امار بھائی جانے را او نبی پاک رحمت امتی را گا او نبی دیوان را سارا دینے گے بیشو نبی رو پورے کلمہ بلو باوے پھٹتے پاری را او چوبو کے را سارا دینے المندے اللہ قرآن بلو پورے تلاوات دوتے پاری را دنیا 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 کورے میتے جارے جارے ہوئے جائے او چوبو کے را او نبی پاک رحمت امتی را عبداللہ ابن زکویا رحمت اللہ علی گے اللہ رسول کے ایک محبت پورے چھلو ایتو بلو بیشے چلو او چوبو کے را یاومن دشی ترباری حضرت عبداللہ ابن زکویا یامانی رحمت اللہ علی گے تو انہوں نے انشارہ دینے ہمار بیشو نبی کے ایتو محبت پورے چلو ایتو بلو بیشے چلو او چوبو کے را ہمار دویان نبی محبتے ایک ہزار بار پورے درود پڑتو امار بھائی جانے راو او نبی پاکر امت امتی راگا چار بھی تورے رسول اللہ محبت تگوے چار بھی تورے رسول اللہ بلو باشاں تگوے او چوبو کے راو اللہ پاک تاکے کتو پروشن شمکین کروے اللہ کتو پوری کتار نوے کتو چوبو کے راو او نبی پاکر امت امتی راگا عبداللہ ابن زکویا یا مانی رحمت اللہ لے گے گے مونے مونے چنتا گھرے نا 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 امی تو رسول اللہ کی محبت کری یامن شہر اکتا کنا یامر بڑی ہمیں رسول اللہ کی ایتو محبت کری ہمیں کے جندگی جیبونے اکتا بات رسول اللہ مجر شموکے رسول اللہ روجہ شموکے گئے ہمیں رسول اللہ کی سلام دیتے پر بولا او چوبو کے رب او نبی پاکر امت امتی راگا زکبیا یامن رحمت اللہ لئی گے مونے مونے چنتا کرے گے ہمیں کی کعبہ شریفے گئے لبائی کل اللہم لبائک لبائک لا شریک لکا لبائک ان الحمد والنعمت لکا والمول لا شریک لکا لبائک بولے ہمی اللہ پکیرے کعبہ بیت اللہ شریف تطور پتے پر بولا او چوبو کے رب او نبی پکر امت امتی راگا او نبی دیوان را اللہ رسول عاشق اللہ رسول محبت پغول اللہ رسول محبت دیوان حضرت جکبیا رحمت اللہ علیہ
আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ইয়ামান দেশে একটা কোনায় আল্লাহ জন্ম দিয়েছিলেন কিন্তু যুবকেরা ও নবী পাকের উম্মত উম্মতিরা একটু ভালো করে বোঝার চেষ্টা করো তার হাতে কোনো পয়সা নাই তার হাতে কোনো অর্থ নাই কিন্তু বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুহাব্বত করার জন্য গো আমার আল্লাহ পাক তার নসিবে জীবনে একটা বার হজ করার তৌফিক দিয়ে দিলে জোরে বলেন হজ করার তৌফিক পয়সা নাই ওই জন্য বলছে আনসাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم ان العبد لا يعمل عمل اهل النار وانه من اهل الجنه وانما العمل اهل الجنه وانه من اهل النار انما الاعمال بالخواتيم ও যুবক ভালো করে বোঝার চেষ্টা করো যার জান্নাতে যাওয়ার কথা সে যাচ্ছে জাহান্নামে যার জাহান্নামে যাওয়ার কথা সে যাচ্ছে জান্নাতে আল্লাহর রাসূলের সাহাবা জিজ্ঞাসা করছে ইয়া রাসূলুল্লাহ এটা কেমন ব্যাপার যার জান্নাতে যাওয়ার কথা সে যাচ্ছে জাহান্নাম আর যার জাহান্নামে যাওয়ার কথা সে যাচ্ছে জান্নাত আল্লাহর রাসূল কি বললেন ইন্নামাল আমালু বিল খাওয়াতিম অর্থাৎ প্রত্যেকটা জিনিস নিয়তের উপরে নির্ভরশীল জোরে বলে বলে একটা যুবক জিনা করলো প্রথম দিন জেনা করে বাড়িতে এসে মন খারাপ করছে বলে হুজুরদের হাদিস শরীফে হুজুররা শুনিয়েছে জেনা যেমন করবে একটা চুলো করা হবে কি চুলো করা এরকম আজ দেখেছেন তন্দুরি তন্দুরি চিকেন কেউ খেয়েছে তন্দুরি চিকেন কারা কারা খেয়েছে একটা হাত তুলবেন ভাই তন্দুরি চিকেন মুরগি সে রোস্ট বলে না তন্দুরি চিকেন কিসে দেয় ভাপায় না চুলোর ভিতরে দেয় না হ্যাঁ মুরগিকে কি পুরো গোটা সমেত দেয় না ছাড়িয়ে দেয় কথা বলে কথা বলে না ছাড়িয়ে দেয় তো পরিষ্কার করে দেয় না যারা জেদকারী যারা জেদ করে ওইরকম চুলোর মধ্যে দেবে আর তন্দুরি চিকেন যেটা করো পুরো তন্দুরিটাকে তার ছাল চামড়া ছাড়িয়ে একদম সুন্দর করে তার পুরো নারীয় অলঙ্গ থাকবে যুবক পুরুষ অলঙ্গ থাকবে দিয়ে ওই তন্দুরি চিকেনের মতো ওইরকম করে দিবে আগুন এত ভয়াবহ হবে ঠিক এইভাবে নিচে থেকে আস্তে আস্তে উপরে উঠবে আর উপর থেকে আস্তে আস্তে নিচে নামবে এখন এই হাদিস আমরা শুনেছি যুবকের মনে ভয় আছে ও এখন তন্দুর চিকেন ছিটছে আর মনে মনে ভাবছে যে গতকাল তো জেনা করে আসলাম গতকাল তো জেনা করে আসলাম আমি তওবা করব না এরকম ভাবে আল্লাহ পাক এ তো সাময়িক একটা ছোট কিয়ামতের মাঠের আগুন যদি একটা ধোঁয়ার একটা কোন যদি বার হয়ে যায় আমরা কেউ আর কিছু দেখতে পাবো না তামা হয়ে যায় কিন্তু আমার ভাইরা ওই যুবকটা মনে মনে ভাবছে কি যে না আমি একবার জেনা করেছি আর করব আমি আল্লাহর কাছে তওবা করছি আমি লটারি কেটেছি লটারি কাটা হারাম আমি আল্লাহর কাছে কাটি ও তওবা করেছে বাড়ি এসে বসে আছে পরের দিনে দোকানে বাজারে গিয়েছে বাজারে গিয়ে কলিমুল্লাটা ভুললো মুখে দাঁড়িয়ে আছে কিন্তু লটারি কাটি সারা জীবন লটারি কেটে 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 একদম শেষ বয়সে 25000 টাকা পেয়েছে কত টাকা পেয়েছে 25000 আর যে কলিমুল্লা আগের দিন ওই তন্দুরি চিকেন খেতে গিয়ে সেখান থেকে বলছে আমি জেনা করে এসেছি হ্যাঁ আমি লটারি কেটে এসেছি আমি আল্লাহর কাছে মাঝে তওবা করে লিখি সে এখন মনে এসে যেই চার পান খেয়েছে চায়ের দোকানদার জানিস সেই মুরব্বি 5 টাকায় 25000 ব্যাস এ নিয়ে আবার গন্ডগোল উল্টো হয়ে গেছে ও আবার ছুটেছে কারণ ও বলছে ও যদি বুড়ো বয়সে 25 পায় তা আমি কতবার কাটলে কত 25 পাবো ও যুবক তুমি শোনো শয়তান তোমাকে আকৃষ্ট করে ফেলে জড়িয়ে দিয়েছে বিশ্বাস করো শয়তান কিন্তু মানুষ রূপে শয়তান কিন্তু মানব রূপে মানুষ রূপে মানুষকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম থেকে গাফিল করানোর জন্য ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তা থেকে চ্যুত করার জন্য
কুপথের দিশা অবলম্বন করার জন্য তার কত প্রচেষ্টা থাকে বিশ্বাস করুন যদি আপনারা কোনো কিতাব পড়েন শয়তান বলে একজন কিতাব ওই কিতাব যদি পড়েন তাহলে বুঝতে পারবেন বিশ্বাস করুন ওই শয়তান কিন্তু বর্তমান সময়ে একটা একটা গাড়ি ছাদে পা নাড়ছে আর মনে মনে আনন্দ করে বলছে আগে মানুষকে মানুষকে আমি কিপথে নিয়ে যেতাম মানুষের ধরে এখন আর মানুষের রূপ আমাকে ধরতে হয় না কারণ আমার আখলাক আমার চরিত্র আমার ক্যারেক্টার এখন মানুষের ভিতরে চলে গেছে মানুষের ভিতরে চলে গেছে আপনি দেখবেন আমরা কত ভুল করি দিনে কত ভুল করি বাবা একটু হ্যাঁ হ্যাঁ আমরা দিনে কতটা ভুল করি একটু কোনে ধরিয়ে দেব আপনারা সব জানেন কিন্তু একটু কোনে ধরিয়ে দিচ্ছি শুনে দিনে আমরা কি ভুল করি দেখেন শয়তান আল্লাহকে বলছে আল্লাহ আমার থাকার ঘর কোথায় হবে দুনিয়া জমিনে আপনি বান্দার জন্য মাকান উচ্চ মাকাম করে দিয়েছেন তারা তাদের ঘরে থাকবে আল্লাহ বলছে শয়তান তাও তো ঠিক তো থাকার ঘরটা কোথায় করা যায় তো যা আমি আল্লাহ বলছি তো থাকার ঘরটা আমার বান্দা বান্দির বাথরুম আমার বান্দা বান্দি ঘরটা হচ্ছে তোর থাকার জায়গা শয়তান থাকে কিন্তু যারা খারিজি মাদ্রাসায় পড়ে জিজ্ঞাসা করে বাথরুমে যাওয়ার একটা দোয়া আছে আল্লাহুম্মা ইন্নী আউযুবিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস তাই তো নাকি এই জোরে বলেন না তাই জিজ্ঞেস করেন আপনারা বলেন কটা মানুষ এই দোয়া পড়ে কটা মহিলা এই দোয়া পড়ে বাথরুমে ঢুকে বলেন বাথরুমে যদি ট্যাঁক উড়ে একটা আওয়াজ হয় মাথা ঘুরে পড়ে বলে ভূত ধরেছে ভূত ধরবে না তোমার কি ধরবে ভূত বলে তো কিছু নেই জিন ধরবে না গোজেন আল্লাহুম্মা ইন্নী আউযুবিকা মিনাল খুবসি ওয়াল খাবায়েস এই যে দোয়াটা বাথরুমে দিয়ে যায় যেতে হয় কজন পড়ে এটা একটা দেখেন এবার আসেন শয়তান আল্লাহকে বলছে আল্লাহ আমার খাওয়া কি আপনার বান্দা বান্দিরা চাল খাবে ডাল খাবে গোশ মাংস গোশত সব খাবে ওরা তা আমি কি খাবো আল্লাহ বলছে যা দুনিয়াতে আমি আল্লাহ হচ্ছি রব্বুল আলামিন জোরে বলে এ জোরে বলে আমি আল্লাহ হচ্ছি রব্বুল আলামিন শোনো যাও দুনিয়ার জমিনে তোমার খাওয়াটা হবে আমার যে বান্দা বান্দি বিসমিল্লাহ না বলে খাবে ওই খাওয়াটা হবে তোমার খাওয়া ভাই শয়তান থাকে কোথায় বাথরুম ঘরে একটা বল যখন ল্যাট্রিনে পড়ে যায় চাকরিতে পড়ে যায় বলটা কি নেওয়া যায় মাদ্রাসার ছেলেদের জিজ্ঞেস কর বুঝলেন না গ্রামে গ্রামে ক্লাব আছে বাচ্চা ক্লাবে ছেলেদের জিজ্ঞেস কর ওই বলটাকে লাইট বা সাবান দিয়েও যদি ঘষে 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 তাও কিন্তু স্মেল একই বেরোবে ভাই চিন্তা করে কত খাবার খেয়েছে ভাঙর কলেজ মাঠে মেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঢক ঢক করে পানি খাচ্ছে বিসমিল্লাহ বলা তো দূরের কথা তুমি কি খাচ্ছ বলো তো কথা বলতে পারছো না কতবার চিন্তা করে আপনি বিসমিল্লাহ বলে খান কি তার মানে কি খাচ্ছেন চিন্তা করেন আল্লাহর রাসূল আমাদেরকে বলছে ওয়া মা সাহাবারা বিসমিল্লাহ না বলে যে খাবে তার পাতে এসে শয়তান শিয়ার করে আমরা বলে বলে তুমি মেরে সাথে শেয়ার করো আও না বহু দিন বাদ মুলাকাত হুয়া হ্যায় মাও মেরে সাথে বেঠো বেঠো ক্যা খায়েগা তন্দুরি খায়েগা চিকেন খায়েগা চিকেন মশলা খায়েগা ক্যা খায়েগা বলো বন্ধু বলতে ঠিক হ্যায় চলো ভাই চিকেন বুলা লো হ্যাঁ চিকেন আর ক্যা কোল্ড ড্রিঙ্কস নিস কুছ হোক সোডা ফোডা নেই নেই এবার চিন্তা করে ও বন্ধুকে খাওয়ালো সত্যি কথা ও মেহমানদারি করলো কিন্তু ও খাওয়াচ্ছে কি এখন এখন মুভি রিলিজ হচ্ছে কি কোথায় হচ্ছে ওই সব গল্প করতে করতে খাচ্ছে তাহলে এই খাওয়ার মালিক কে তার শুকরিয়া আদায় করেছেন আপনি চিন্তা করেন বিশ্ব নবী রাসূলুল্লাহ সাহাবাদেরকে নিয়ে যখন খাচ্ছে আল্লাহর রাসূল নাকে সাহাবার দিকে তাকিয়েছে সাহাবার দিকে রাসূল তাকিয়ে আছে খেয়ে যাচ্ছে হঠাৎ করে রাসূল মুচকে হাসলেন জোরে বলে খাওয়া দোয়া কি বিসমিল্লাহি ওয়ালা বারকাতিল তাই তো বিসমিল্লাহি ওয়ালা বারকাতিল মিডল হলে বিসমিল্লাহি আওয়াল আখির তাই তো নাকি কিন্তু ভালো করে বুঝে আল্লাহর রাসূলকে সাহাবা প্রশ্ন করলে ইয়া রাসূলুল্লাহ আপনি এক্ষুনি আমার দিকে তাকিয়েছিলেন আমার মুখকে হাসলেন কেন আল্লাহর রাসূল বলছে তুমি যখন খাওয়া শুরু করেছো
তুমি বিসমিল্লাহ বলতে ভুলে গেছো তুমি বিসমিল্লাহ বলতে ভুলে গেছো বলেই শয়তান তোমার মাঠে এসে শিয়ার করেছে শয়তান বসে খাচ্ছিল তাই আমি রাসূলুল্লাহ দেখলাম যখন তোমার মনে পড়লো তুমি যখন আবার দ্বিতীয়বার দোয়াটাকে দোহরে দিলে সাথে সাথে শয়তান পালালো বলে আমি রাসূল খুশি হয়ে গেলাম জোরে বলেন না সুবহানাল্লাহ চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ কত ভুল করছি এই শয়তান বলছে আল্লাহ দুনিয়ার জমিনে আপনার বান্দা বান্দার রিল্যাক্স করার জন্য ওরা যে কোন জায়গায় চলে যেত আমার রিল্যাক্স করার জায়গা কোথায় আল্লাহ বলছে যা দুনিয়ার তোর রিল্যাক্স জায়গাটা হচ্ছে বাজার বাজারে ওখানে ভাই জানিস তো ও মেয়ে এই করেছে অমুক ছেলে এই করেছে অমুক এই করেছে কখনো বলে না যে হে তুমি তোমার ছেলেটা আমি আমার ছেলেটাকে জোর করে নামাজ পড়ানো ধরেছি ধরিয়েছি তুমি কি তোমার ছেলেটাকে নামাজ পড়ানো ধরিয়েছো এই কথা বলে না কিন্তু বলে জানিস তো অমুকির বউ এরকম করে শুরু শুরু আমার ভাই জানে দাও ও নবী পাকের উম্মত উম্মতি রাগা ও নবী দেবানরা বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই মুহাব্বতে আসে গে আব্দুল্লাহ ইবনে জাকাবিয়া ইয়ামানি রাহমাতুল্লাহ আলাইহি গে ও যুবকেরা বহুদিন পরে তার স্বপ্ন পূরণ হতে চলেছে ও যুবকেরা আমার আল্লাহ পাকের কাবা বাইতুল্লাহ শরীফে পৌঁছে গিয়েছে ও যুবকেরা ও নবী পাকের উম্মত উম্মতি রাগা কাবা বাইতুল্লাহ শরীফে লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক লব্বাইক লা শারীকা লাকা লব্বাইক ইন্নাল হামদা ওয়ান নিউমাতা লাকা ওয়াল মুল লা শারীকা লাক তালবিয়া পড়তে শুরু করেছে ও যুবকেরা ও নবী পাকের উম্মত উম্মতি রাগা হযরত জাকারিয়া বলছে লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক লব্বাইক লা শারীকা লাকা লব্বাইক ইন্নাল হামদা ওয়ান নিউমাতা লাকা ওয়াল মুল লা শারীকা লাক ও যুবকেরা ও নবী পাকের উম্মত উম্মতি রাগা আল্লাহ পাকের কাবা বাইতুল্লাহ শরীফটা তওয়াফ করে গে আব্দুল্লাহ ইবনে জাকাবিয়া এমন ভাবে বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাজার জিয়ারত করার জন্য আমার তো এই নবী দৌড়া জিয়ারত করার জন্য ও যুবকেরা ও নবী পাকের উম্মত উম্মতি রাগা কাবা বাইতুল্লাহ শরীফ থেকে পার হয়ে গেলেন ও যুবকেরা আল্লাহর কাছে বলে আল্লাহ আমি বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কত মহব্বত করেছি কত ভালোবেসেছি ও গো রব্বুল আলামিন আল্লাহ আমি 1000 বার দরুদ শরীফ পড়েছি ও গো রব্বুল আলামিন ওই বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারাকের পাশে আমি যখন সালাম দেব ও গো রব্বুল আলামিন আমার মনের খোয়াইশ আমার মনের ইচ্ছা আমার রাসূলুল্লাহর সালাম জবাবটা আমি জাকাবিয়া নিজে কানে যেন শুনতে পায় এজোরে বলবেন না আমাদের যে আল্লাহ শয়নের সামনে একবার রাসূলুল্লাহ দিদার চাই আল্লাহ আমি কোরআন পড়তে জানি না আল্লাহ আল্লাহ আপনি আমাদের কোরআনে হাফেজ বানিয়ে দেন আল্লাহ আল্লাহ রাতের অন্ধকারে দিনে আলোতে প্রকাশ্যে অপ্রকাশ্যে চাইরিতে বাতিরিতে কত গুনাহ করে করে আসমান পর্যন্ত আল্লাহ গুনাহ ডেকে দিয়েছে আল্লাহ আর গুনাহ করতে চাই না আল্লাহ আপনি আমাদের হেদায়েত এই আশা এই আকাঙ্ক্ষা এই নিয়ত আমাদের কাছে কি আছে বিশ্বাস করেন যদি অনেক ভাই বলে বুঝলে আপনি কি সব উল্টো পাল্টা কথা বলছেন অবশ্যই আছে আলহামদুলিল্লাহ আমি তার জন্য দোয়া করব তার দোয়াটা কবুল করে যেন আল্লাহ আমাদের সিরাতাল মুস্তাকিমের রাস্তায় পরিচালিত করে সকলে বলে আল্লাহুম্মা জাকারিয়া আল্লাহকে এইভাবে আল্লাহর কাছে মাঙ্গতে মাঙ্গতে যাচ্ছেন জোরে বলবেন না এ জোরে বলা গেল না আল্লাহ বলছে বিসমিল্লাহির রহমানির রহিম ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম আল্লাহ বলছে কোরআনে ওয়াসারিউ তোমরা দ্রুত অগ্রসর হও তোমরা দ্রুত ছোট কিসের দিকে আমি আল্লাহ আমার ক্ষমার দিকে জোরে বলে বলে আর আমি আল্লাহ জান্নাত সৃষ্টি করেছি তোমরা জানো জান্নাতটা কত বড় আসমান জমিনের মিডিলে যতটা খালি জায়গা আছে ওই খালি জায়গা সব একটা জান্নাত জোরে বলে আর তারপরে কি বলছে ওয়া ইত্তাকিল মুত্তাকিন উদ্দাকিল মুত্তাকিন হ্যাঁ জান্নাতটা হচ্ছে মুত্তাকিনদের জন্য জোরে বলে বলে জান্নাত বেনামাজিদের জন্য না বেনামাজিদের জন্য নয়
মাওয়াবকে যারা গালি দেয় মাওয়াবের উপরে যারা বাজে বাজে জোর জোর গলায় আওয়াজ করে বাজে বাজে কথা বলে কুমন্তব্য করে তাদের জন্য জান্নাত না জান্নাতটা কিনতে জন্য জান্নাত হযরতে মুয়াজ হযরতে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনুকে আল্লাহর রাসূল বলছে মুয়াজ ইয়ামান যেতে হবে ইয়ামান যেতে হবে কিসের জন্য দ্বীনের দাওয়াত يا نبي محمد يا رسول محمد تومي موت سافيات تومي مور سافيات يا نبي محمد يا رسول محمد تومي موت سافيات تومي مور سافيات بل دیدار একটি বার তোমাকে খোদার কসম গলি যখন দিয়ে তখন ধোয়াব তোমার কদম বেল দিদার একটি বার তোমাকে খোদার কসম গলি যখন দিয়ে তখন ধোয়াব তোমার কদম ওয়াইস করুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাগ তুমি মোর সাফায়াত তুমি মোর সাফায়াত তুমি মোর সাফায়াত তুমি মোর সাফায়াত কোরআন القرآن هي نبير نام دوتي قوم اللار نام نيران بوئي كي اتام قرآن تاك اك شو يك القرآن هي نبير نام دوتي قوم اللار نام نيران بوئي كي اتام خشن بي هند قوتين ار بابنا كونو شاغت تومي مور سافايات تومي مور سافايات تومي مور سافايات تومي مور سافايات يا نبي محمد يا رسول محمد تومي مور سافايات تومي مور سافايات بل دیدار একটি بار তোমাকে খোদার কসম বলি যখন দিয়ে তখন ধোয়াব তোমার কদম ওয়াইস করুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাগ তুমি মোর সাফায়াত তুমি মোর সাফায়াত তুমি মোর সাফায়াত তুমি মোর সাফায়াত কোরআন এক এক ছয়াত আল কোরআন হে নবীর নাম দুটি কমলার নাম নিরানব্বই গিয়ে তাম কুসুম বিহীন দেখ কোটি এর পাবে না কোনো স্বাগত তুমি মোর সাফায়াত তুমি মোর সাফায়াত আল্লাহুম্মা সাল্লি আলা আমার ভাইরা যে কথা বলছিলাম আব্দুল্লাহ ইবনে জাকারিয়া কি বললেন আল্লাহর কাছে এই নিয়ত নিতে নিতে আসছে যে আল্লাহ আমি রাসূলুল্লাহর মাজারে সামনে যাব রাসূলকে সালাম দেব সালাম দেওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানে আসে আল্লাহর কাছে আমরা এই নিয়ত আজকে করি যুবক যে আল্লাহ জীবনে মৃত্যুর আগে আমার রাসূলুল্লাহ স্বয়ং সামনে একবার আমাদের দিদার নসিব করে দেবে এ সবাই বলে আল্লাহুম্মা আমিন এ আল্লাহুম্মা আমিন বলে দরুদ শরীফ আল্লাহ আর কত গাই নাই হয়ে গেছে টাইম ভালো করে বলে আমার হযরত জাকারিয়া কি করলেন রাসূলুল্লাহ রওজা মুবারাকের সামনে চলে আসলেন জোরে বলে বলে ও ভাই পিছনের ভাইরা একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ বিশ্বাস করো আপ কি নিয়ত নিয়ে এসেছেন সেটা আপনি জানেন কিন্তু আজকে নিয়তটা যদি আল্লাহর দরবারে কবুল হয়ে যায় এখানে যারা বেনামাজি আছে হয়তো কাল ফজর থেকে তারা নামাজি হয়ে যাবে এ জোরে বলবেন না সুবহানাল্লাহ যারা খারাপ কাজে লিপ্ত আছে গালাত রাতের বেলা
আপনি জানেন আপনার কোন ক্ষতি হচ্ছে আপনি নিজের হাতের গোশত নিজে ছিড়বেন বাথরুমে বসে বসে চোখ দিয়ে টপ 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 করে পানি পানি বুঝে আমি কি ক্ষতি করব আমার যুবক ভাইরা সাবধান হয়ে বিশ্বাস করে সাবধান হয়ে জোয়ানি আল্লাহ দিয়েছে জোয়ানিটা ধরে রাখার চেষ্টা করে আর এই জোয়ানি বয়সে পাজের দিকে না তাকিয়ে গালাত গালাত পিকচার না দেখে আল্লাহর ঘর মসজিদে গিয়ে ইবাদতটা করো দেখবে তুমি তোমার দ্বারা যেটা সম্ভব ছিল না সুন্দরী নারী তোমার তোমার ইচ্ছা জামা সুন্দরী নারী চাই এটা আমার ইচ্ছা বিয়ে তো আল্লাহ জোর রেখেছে কথা কথা সবার ইচ্ছা তো তুমি নামাজে মাটিতে আল্লাহর কাছে কাঁদো কোন পাড়ায় পাড়ায় মেলায় মেলায় হ্যাঁ মিনি মার্কেটে দেখতে হবে আল্লাহ তোমার জন্য এমন একটা জোর করে রেখে দিবে ওই জোরের ওসিলায় আল্লাহ পাক রাসূলুল্লাহর মহব্বত ভালোবাসা আপনাকে পয়দা করে দেবে জোরে বলে বলে জোরে বলুন না সুবহানাল্লাহ বিশ্বাস গালাত গালাত পিকচার আজকে সমাজটাকে শেষ করে দিচ্ছে সমাজ কারণ এখন ইউটিউব খুললে আপনি ওয়াজ শুনেন সেখানেও কিন্তু অ্যাড বাজে বাজে অ্যাড দেয় না কত বলে আমার ছেলে সে হঠাৎ করে ফোনটা ট্যাপ করে যাচ্ছে কি ব্যাপার দেখা যাচ্ছে কারণ আব্বু যদি দেখে বকে দেখা যাচ্ছে কি একটা গান চলছে বাজে নোংরা গান সেটা সন্তান দেখছে এখন আপনি বলেন আমি মনে করছি আমার ছেলে খুব ভালো কিন্তু চুপ চুপ বলে আব্বু আমি জেনেছি দেখব আব্বু আমি কার্টুন দেখব আপনি মনে করছেন আপনার ছেলে গোপাল বল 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 আপনার ছেলে কার্টুন দেখছে আপনার ছেলে জেসিবি দেখছে কিন্তু না আপনার ছেলে যখন আপনাকে ত্যাগ করে একা একা কোন ঘরে গিয়ে কিছু করছে তাহলে মনে করবেন শয়তান ওর মেমোরির মধ্যে বীজ দিয়ে দিয়েছে ও আস্তে আস্তে শেষের দিকে যাবে আস্তে আস্তে শরীর ঝুঁকে খারাপ দিকে যাবে ওই যে আল্লাহর কোরআন বলছে ও যুবক ইন্নাল্লাহ লা ইগাইরু মা বিকাউমিন হাত্তা ইগাইরু মা বিআনফুসিহিম আমার আল্লাহ বলছে যে যা যে কও নিজে পরিবর্তন করার চেষ্টা করে না আমি আল্লাহ ওই চাচ্ছি ওই কওমকে কখনো জন্য পরিবর্তন ঘটাই পরিবর্তন নিজের হতে হবে আল্লাহর দয়া তারপরে আসবে আমার অত সহজ না ইসলামটা তো সহজ মেনে অত সহজ হবে আমার যুবকেরা ও নবী পাকের উম্মত উম্মতিরা গা ও নবী দেওয়ানারা একটু ভালো করে বোঝার চেষ্টা করেন ও আপনি তো অসহ এই কারে কারে অসহ হ্যাঁ এটা তকবীর দা দিতে কি না দিতে সাউন্ডটা দেখি না তকবীর কত লোক বসে আছে সবাই জানেন তো কিছুদিন আগে মেদিনীপুরে জলসায় গেলাম ছটা লোক বসে বসে এদিকে লাইট চলছে মনে করছে রাকিবুল বিশাল কিছু করছে অত সামনে কিছু করার নেই বিশ্বাস করে হ্যাপি হয়ে যাচ্ছে মানুষের মধ্যে জলসা ফ্যাশন মনে করছে না না বিশ্বাস করুন আল্লাহ পাকের রহমতের ফেরেশতা বসে আছে এই জুড়ে বলবেন না সুবহানাল্লাহ জিন্দেগিতে আমাদের ক্ষমতা আছে নাকি ফেরেশতাদের পাশে বসে আমাদের কোনো ক্ষমতা নেই কিন্তু আজকে বেনামাজি লটারি কাটনে वाला আমার ভাইরা এসেছে অনেক জেনাকারী ব্যক্তি আমরা এসেছি সবাই এখানে বসে আছে জেনা করে পাহাড় হয়ে গেছে বুঝলেন না বাপের মেরে তো একদম হাড়পাড় ভেঙে ছেড়ে দিয়েছে মায়ের তো দাঁত শিখতে শিখতে শেষ করে দিয়েছে ও মা কে দাঁত শিখতে ও নিজে শিখছিনি হয়ে যাচ্ছে কিন্তু বিশ্বাস করুন আল্লাহ পাকের ও রহমতের ফেরেশতার পাশে আল্লাহ আমাদের মতো গুনাহগারকে বসার সুযোগ করে দিয়েছে জোরে বলে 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 এই জোরে বলা যাবে না সুবহানাল্লাহ আমার ভাই হযরত জাকারিয়া এটা দরুদ শরীফ পড়ো আল্লাহ আমার ভাইরা ভালো করে বোঝার চেষ্টা করে আল্লাহ মহব্বত করনে वाला হযরত জাকারিয়া রাসূলুল্লাহ ঠিক রওজা শরীফের সামনে পৌঁছে গেছেন জোরে বলবেন না এটা চিৎকার দিয়ে বলতে হবে আর একটু জোরে বলতে হবে নারে দেখবে
আমার ভাইজানেরা ও নবী বকর উম্মত উম্মতিরাগা ও নবী দেবানরা বিশ্ব নবীর মুহাব্বতে পাগল হযরত জাকাবি আয়া মানিগে রাহমাতুল্লাহ আলাইহি গে আল্লাহ রাসূলের রওজা মোবারকে পাশে ও যুবকেরাগা ও নবী বকর উম্মত উম্মতিরা হযরত জাকাবি আল্লাহ রাসূলের মাজার মোবারকের সামনে গিয়ে ও যুবকেরা আল্লাহ পাকের গুনাহগারকে গে 18 সালে ঘুরিয়ে নিয়ে এসেছে কিন্তু যুবকেরা দিল যতই পাতল হোক না কেন যত হিংসুটে ব্যক্তি হোক না কেন যত রিয়া তাকাব্বরি ব্যক্তি হোক না কেন গো আল্লাহর রাসূলের মাজারের পাশে যে যাবে গে তার চোখ দিয়ে গে অটোমেটিক পানি বার হয়ে যাবে ও যুবকেরা ও নবী বকর উম্মত উম্মতিরা গা আমার দয়া কবর দিলেন জোরে বলুন না সুবহানাল্লাহ নারে দিবে আমার দয়ার নবীর মোহাব্বত কারনে ওয়ালা ব্যক্তি কে আল্লাহ কত ভালোবাসেন কানে আল্লাহ পর্দা দিয়ে রেখেছে তুমি লটারি কাটো বলে তুমি বন্ধন করো বলে তুমি এমন করে ফ্রি ফায়ার খেলো বলে তুমি পাঁচ কাজ করো বলে এ ওকে কাটি মারলে ও ওকে কাটি মারলে অত সহজ না আল্লাহর কাছে ধরা পড়ে যাবে কিন্তু আমার দয়ারা ভালো করে বোঝে আপনি আল্লাহ আল্লাহ নামাজটা পড়ে নিজের এই কালের ভিতরে এই গোস্তের ভিতরে আমার মা বোনদেরকে বলছি এই ছেলে মেয়েদের বাম পা জোরে দুই থেকে তিন কালের মকাম ওই কালটা কালো যাদের হয়ে আছে রিয়া তাকাব্বরিতে ভরপুর হয়ে আছে আমি তাদেরকে বলছি ওগুলোকে উপরে ফেলে দেন দিয়ে ভালোবাসা রাসূলুল্লাহর মহব্বত ভালো কথা ভালো সোচ ভালো চিন্তা ভাবনা এই মেমরি মেমরির মধ্যে এই ব্লেন্ডের মধ্যে নিয়ে আসেন খেয়ালে নিয়ে আসেন বাজে খেয়াল ছাড়েন গালাত ইচ্ছা ছাড়েন বাজে চিন্তা ভাবনা ছাড়েন ও যুবক ও সব ছেড়ে দাও কারণ আজকে সকাল 10টার সময় আমার বন্ধুর একটা ছেলে 6 মাস বয়স ছয় থেকে সাত মাস বয়স আজকে মারা গিয়েছে এক মাস হাসপাতালে ভর্তি সে তো নিষ্পাপ সে তো নিষ্পাপ তার জন্য আমরা কি দোয়া করব বরঞ্চ তার ওসিলায় তার বাপ মা হয়তো জান জান চলে যাবে জোরে বলে বলে বন্ধু যখন খান চান চলে হাত জোর করে বললাম ভাই কাদিস ভাই কাদিস কারণ তোর এই ব্যাটাটা তোর ইচ্ছা ছিল ওর ইচ্ছা ছিল যে আমি কোরআনের হাফেজ ওর মায়ের হাত ধরে কাঁদছে বলে মা আমি আমার ব্যাটাটাকে একটা হাফেজ করব ব্যাটার নাম রেখেছিল আব্দুর রহমান কি নাম রেখেছে আব্দুর রহমান আমার ভাইরা সেই আব্দুর রহমান 6 মাস বয়সে তাকে কবরস্থ কর কর সকাল গতকাল সকাল 12টা ভাই তাহলে আজকে সকাল সকাল কথা কথা চিন্তা করে ও যুবক তুমি চিন্তা করো একটা 6 মাসের শিশু আল্লাহ তাকে হসপিটালের বেডে পাঠিয়েছে তোমার আমার বয়স কত বছর হয়েছে হসপিটালের বেডে যাওয়ার আগে নিজে পরিবর্তন হয়ে যা আমার এর দরুদ শরীফ পড়ুন আল্লাহুম্মা আপনি তাড়াতাড়ি করেন লোকজন অনেক এসে গেছে ঠান্ডা সময় টাইম পড়ে গেছে 53 হয়ে গেল আছে আছে উঠে আছে আছে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে এটা দরুদ শরীফ পড়ুন আল্লাহুম্মা ربنا يا ربنا
ربنا يا ربنا اے میرے رب شہر مکہ سے مدینہ کا سفر اے میرے رب شہر مکہ سے مدینہ کا سفر اے میرے رب شہر مکہ سے مدینہ کا سفر آنا جانا عمر بھر لکھتے میرے تقدیر میں ربنا یا ربنا جرا اونچا اونچا بولو نا ربنا یا ربنا جرا اونچا اونچا بولو نا ربنا يا ربنا اے میرے رب شہر مکہ سے مدینہ کا سفر اے میرے رب شہر مکہ سے مدینہ کا سفر اے میرے رب شہر مکہ سے مدینہ کا سفر آنا جانا عمر بھر لکھتے میرے تقدیر میں آنا جانا عمر بھر لکھتے میرے تقدیر میں ربنا یا ربنا یا الہی بھول جاؤں جلسہ کی تکلیف کو جرے بولو اے جرے بولو اے سبحان اللہ কত ইয়াং ছেলেরা যুবকেরা এক সপ্তাহ ধরে তাদের মাথায় একটা পেশাব ছিল জলসাটা কি বাবা হবে হুজুর গুলো ঠিকঠাক আসবে কিনা পেশাব থাকে কি থাকে না কথা বলে একেবারে শেষে চলে এসেছে যার ভালো তার সব প্রথমে যখন এসেছিলাম মনে করেছিলাম কত ভালো হবে কিন্তু আল্লাহ রবে আল্লাহ পুরো মজলিসটাকে ভরিয়ে দিয়েছেন সকলে বলবেন না আল্লাহু আকবার আমার আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করে বলুন আলহামদুলিল্লাহ বলবেন আলহামদুলিল্লাহ ওই সকল যুবক ছেলেগুলো যারা কষ্ট করে করেছে যারা অর্থ দিয়েছে তারা আজকে এই গাল জানতে খুশি হলো না বেজার খুশি হলো তাই বলছে ইয়া ইলাহি ভুল যাও জলসা কি তকলিফ কো ইয়া ইলাহি ভুল যাও জলসা কি তকলিফ কো রব্বি সাল্লিম কহনে ওয়ালে গম জাদা কা সাথ হো ربنا يا ربنا اللهم صل على جوڑے আমার ভাই ভালো করে বুঝবেন এই হাদিসটা বলে আমি জলসা শেষ করব আব্দুল্লাহ জাকাবিয়া ইয়ামানি তার যে একটা রেওয়ায়েত যেটা তুলছিলাম আমি যে কথাটা বলছি এটা অনেক সময় লেগে যাবে কিন্তু একটা ছোট যে বাচ্চা ছেলেটা যে মাটি দেওয়ার কথাটা বলছিলাম আজকে হ্যাঁ আল্লাহর রাসূলের একজন সাহাবা উসামা ইবনে যায়েদ কি বললাম উসামা উসামা ইবনে যায়েদ উনি হাদিসটাকে রাসূলুল্লাহ থেকে নকল করেছেন তিনি বলছে যে আল্লাহর রাসূলের কন্যা হযরত জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বাচ্চা ছেলে অসুস্থ হয়ে যায় খুব অসুস্থ হয়ে যায় আল্লাহর রাসূল ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন আল্লাহ আমার রাসূলুল্লাহকে রহমত সমূহ পাঠিয়েছে ওমা যাদের সন্তান ইন্তেকাল করেছে অল্প বয়সে তাদের জন্য বিশ্ব নবী রাসূলুল্লাহ যে বার্তা দিয়েছে বিশ্বাস করুন আমার রাসূল কিন্তু ওই বুখারী শরীফের হাদিসের মধ্যে আমার রাসূল কিন্তু ওই মাইয়েদের পাশে বিনিয়ে বিনিয়ে কান্না নিষেধ করেছে
তাই তো দুলিয়ে দুলিয়ে কান্নাটা নিষেধ করেছে ও বল বাপ চলে গেল এরকম এরকম কান্নাগুলো করে ওসব কান্না করার জন্য ওই মাইয়াতের আযাব শুরু হয়ে যায় এবার আপনারা ডিসাইড করবেন কি করবে কিন্তু বিশ্ব নবীর কন্যা হযরত জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহা তিনি কি করলেন আল্লাহর রাসূলের একজন সাহাবাকে দিয়ে পাঠালেন যে যাও আমার বাবাকে একটু খবর দাও না আমার সন্তান খুব অসুস্থ আমার সন্তান খুব অসুস্থ সে ছুটে ছুটে এসে রাসূলুল্লাহকে বলছে ইয়া রাসূলুল্লাহ আপনার কন্যার সন্তান তার একমাত্র ছেলে খুব অসুস্থ ইয়া রাসূলুল্লাহ হয়তো সে বাঁচবে না তাই আপনাকে আপনার মেয়ে যেতে বলেছে আল্লাহর রাসূল বলছেন আল্লাহর রাসূল বলছেন ও আমার সাহাবা যাও আমার মেয়েকে গিয়ে বলো এই বিশ্ব জমিনটা যার অধীনে যে আল্লাহর অধীনে যার জিনিস তিনি নিয়ে নিতে পারে আবার যার জিনিস তার জিনিস তিনি ফেরত দিতে পারে ইন্নাল্লাহু মাসাবির যাও আমার মেয়েকে গিয়ে বলো আমার মেয়ে যেন সবর করে জোরে বলো এই জোরে বলবেন না সুবহানাল্লাহ এই চিৎকার দিয়ে বলা গেল না সুবহানাল্লাহ ছুটে ছুটে গিয়ে জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে গিয়ে বলা গেল জাইনাব আল্লাহর কসম উনি কসম খেলেন আল্লাহর কসম আমার বাপকে অবশ্যই রাসূলুল্লাহ সাহাবা ছুটলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া আল্লাহ হুজুর আপনাকে ডেকেছি আপনার বিয়ে কসম রাসূল গেলেন গিয়ে ওই জাইনাবের সন্তানটাকে নিজের হাতে তুললেন নিজের হাতে তুললেন ও যুবক ভালো করে শোনো আল্লাহর রাসূল হাতে তুলে যে রাসূল করতে নিষেধ করেছে সেই বিশ্ব নবী রাসূলুল্লাহ চোখ দিয়ে যা টপ টপ করে পানি পড়ছে আল্লাহর রাসূলের সাহাবা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলকে জিজ্ঞাসা করেছে ইয়া রাসূলুল্লাহ আপনার চোখ দিয়ে পানি পড়ছে ইয়া রাসূলুল্লাহ আল্লাহর রাসূল বলছে যে আমার সাহাবা এই যে চোখ দিয়ে বাবা মা এই যে আমাদের চোখ দিয়ে যে পানিটা পড়ছে এই পানিটা আল্লাহর রহমতের পানি পড়ছে জোরে জোরে বলে বলে জোরে বলে বলে এ জোরে বলা গেল না সুবহানাল্লাহ রহমতের পানি পড়ছে আল্লাহর রাসূল বলছে যে যেমন মাস্কের ভিতরে পানি দিলে যেমন জোরে জোরে আওয়াজ হয় হযরত জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই সন্তানের নিঃশ্বাস সঠিক ওইভাবে কি হচ্ছে ওইভাবে বার হচ্ছে আমার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে যখন জাইনাবের ওই সন্তানটা ইন্তেকাল করলেন আল্লাহর রাসূলের হাতে আল্লাহর রাসূল কি বলেছিলেন জানেন যে সন্তানের ভালো পিতামাতা হবে আল্লাহ ওয়ালা হবে ইবাদতদার হবে আল্লাহ পাক ওই সকল ভালো মানুষের জন্য এই সন্তানদের জন্য তার ভালাই রেখেছে জোরে বলে এই জোরে বলা যাবে না সুবহানাল্লাহ জোরে বলা যাবে না সুবহানাল্লাহ তাই আমার ভাইরা নিজের সন্তানগুলোকে নিজের সন্তানগুলোকে মক্তবে পাঠাও এই পাশের গ্রামে একবার এসেছিলাম একটা মক্তব আজকে ছাট ফলাই হয়েছে আমার ভাইরা আমাকে বলল খুব খুশি হলাম আমি এসেছিলাম এই দু মাস আগে এসেছিলাম আপনার সন্তানটাকে আপনি আর ছেড়ে রাখবেন না সন্তানের হাতটা ধরে আপনি তো শুধু পাঁচ অক্ত পড়েন না যদি জুম্মাটা পড়েন জুম্মার দিন তো নিয়ে যাবে হয়তো ওসিলে আল্লাহ পাঁচ অক্ত নামাজ পড়তে আপনাকে দিয়ে দেবে সকল গুলা আল্লাহ আমার তৌফিকই ইল্লা বিল্লাহ আসুন সালাম করে নিই ইয়া নবী वक्त का चमके सितारा हाजिरी कहो ईशा
اب تو ہمارا یا نبی سلام نبی جی مراج رات بورا کے سواری ہوئے پہنچ لے خدا ریتا دیدار او کورے یا نبی سلام صلوات بلغ العلا بکمالہ کشف আমার ভাইরা সকলে একটু লাইন দিয়ে বসে দোয়া হবে মাঝে মাঝে আর কি মাঝে মাঝে আপনাদের তাওয়ারুক ইনশাআল্লাহ দেওয়া হবে আমার ভাইরা হ্যাঁ আমার মা বোনদেরকে বলছি আপনারা একটু লাইন দিয়ে বসে লাইন দিয়ে বসে ভাই অনেক হয়ে গেছে অনেক হয়ে গেছে অনেক পেশা আমার ভাই সব যদি এখন শুনেন পুরো বাদ দিয়ে দিবেন নাকি আল্লাহ পাক তাদের মনের আশা মনের ইচ্ছা আকাঙ্ক্ষাকে আল্লাহ কবুল করুন সকল আল্লাহুম্মা এর ভিতরে যদি কারো কারো আশা আল্লাহ কবুল করে নেয় তার ওসিলায় আমাদের সকলে মনের আশা আল্লাহ কবুল করে নিন সকল আল্লাহ বলবেন আল্লাহুম্মা লাইন দিয়ে বসবেন একবার বললাম তো লাইন দিয়ে বসেন একটু বসেন ঘুরে বসেন ঘুরে ঘুরে বসেন বসেন সকলে বিসমিল্লাহ সঙ্গে সূরা ফাতিহা বিসমিল্লাহ সঙ্গে সূরা ফাতিহা পাঁচবার সূরা ফাতিহা শরীফ পাঁচবার সূরা ইখলাস শরীফ পাঁচবার 11 বার দরুদ শরীফ সকলে কেউ চুপ করে থাকবেন না একটু লাইন দিয়ে দিয়ে বসেন কমিটি ভাইরা আস্তে আস্তে আপনারা তাওয়ার দোয়া শুরু করুন আমার ভাইরা আপনাদেরকে আরেকটা মেসেজ দিই যেটা হলো বেশি বেশি করে কবর জিয়ারত করবেন আমাদের পিতা মাতারা ইন্তেকাল করে গহীন কবরে চলে গেছে আমরা তো তাদের অযোগ্য সন্তান তাদের হক কিন্তু আমরা আদায় করতে পারি না আল্লাহর কাছে শুধু এই দোয়া করি আল্লাহ আপনি আমাদের নামাজ পড়ার তৌফিক দেন আপনি আমাদের কোরআন তেলাওয়াত করার তৌফিক দেন কোরআন শেখার তৌফিক দেন এবং এই গুনাহগারের জবান থেকে আল্লাহ যা বলছি আমার পিতামাতার ক্ষমা করে দেন সন্তান যদি বাপ মায়ের দোয়া চায় সে দোয়াটা আল্লাহ কবুল করেন সকলে বলুন আল্লাহু আমিন এবং বাপ মা যখন সন্তানের জন্য দোয়া চায় আল্লাহর কাছে কারেন্টের সুইচ টিপলে যেমন দপ করে আলো জ্বলে ঠিক ঠিক সেরকম ভাবে মা বাবার দোয়াটা আল্লাহর দরবারে সদা সর্বদা আগে মঞ্জুর হয়ে যায় জোরে বলুন জোরে বলবেন না সুবহানাল্লাহ আপনাদের সন্তানগুলোকে আপনারা মুক্ত হয়ে পাঠান আর মুজাদ্দে জামান আমিরের শরিয়াত আলা হযরত দাদা হুজুর পীর কিবলা রাহমাতুল্লাহ আলাইহির মাসলাকের মানুষ আমরা
আমাদের ইয়াকিন আমাদের বিশ্বাস থাকবে আমার রাসূল হচ্ছেন জিন্দা জোরে বলে আমার রাসূলুল্লাহর খুন মোবারকটা পাক আমার রাসূলুল্লাহর খুন মোবারকটা পাক আমার রাসূলুল্লাহর আমার রাসূলুল্লাহর আমার রাসূলুল্লাহর পাসিনা মোবারকটাও পাক আমার রাসূলুল্লাহর থুতু মোবারকটাও পাক আমার রাসূলুল্লাহর পায়খানা মোবারকটাও পাক জোরে বলে জোরে বলবেন না সুবহানাল্লাহ দরুদ শরীফ পড়ুন আল্লাহুম্মা সাল্লি আলা করেন আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ লা لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله محمد رسول الله اللهم صل على مولانا ولا على سيدنا আমার ভাইরা সকলে তাবর নিয়ে যাবেন মা বোনেরা সকলে তাবর নিয়ে যাবেন হ্যাঁ যারা একটা একটা করেই নেবেন ইনশাআল্লাহ কারণ বুঝতেই পাচ্ছেন অনেক লোক এসে গেছে আলহামদুলিল্লাহ সকলে আমার সঙ্গে পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম ওয়াস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা ولا قوة إلا بالله العلي العظيم أشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم আমার ভাইরা যা কিছু পড়েছেন